ভিডিওটা যদিও অনেক বড় হয়েছে, আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আশা করি ভালো কিছু একটা তথ্য পাবেন। আশা করি আপনারা সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যাদের এই অ্যাপসের বিষয়ে জানা দরকার তারা দেখবেন, আশা করি উপকৃত হবেন। মনে করেন আপনি ফাইবার মার্কেট প্লেসে কাজ করেন, তো এই জন্য আপনার মোবাইলে ফাইবার অ্যাপস ইনস্টল করা দরকার এবং যে সমস্ত অপশনগুলো অন করে রাখার দরকার সেগুলো অন করবেন, আর যেগুলো বন্ধ রাখার দরকার সেগুলো তো ডিফল্টভাবে বন্ধই থাকে। তো আমরা আজকে ফাইবার অ্যাপস আমাদের মোবাইলে ইনস্টল করব এবং এখানে কোন কোন অপশনগুলো অন করে রাখতে হয় এবং কোনটা কি কাজে ব্যবহৃত হয় বা কোনটাতে কি শো করে সেটা আমরা আজকে বিস্তারিত দেখব। ইনস্টল করা থেকে নিয়ে একবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আমি সার্চ করব ফাইবার, ফাইবার মোবাইল অ্যাপ নিচে দেখা যাচ্ছে, দিলাম, এই যে চলে আসছে। এটাকে ইনস্টল বাটনে ক্লিক দিব, ইনস্টল হচ্ছে। ইনস্টল হচ্ছে, আমরা একটু অপেক্ষা করব, ইনস্টল হতে একটু সময় লাগে। ইনস্টল হয়ে গেছে। এখন এখান থেকে ওপেন করতে পারি অথবা আমরা এটাকে ব্যাকে চলে গেলাম, এই যে চলে আসছে অ্যাপ। আমি অ্যাপের উপরে ক্লিক দিলাম, সরি আইকনের উপরে ক্লিক দিলাম, এবার ওপেন হয়েছে। আমি এবার সিং ইন করবো, যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে। সিং ইনে ক্লিক দিব, আমার ইউজার নেম অথবা ইমেল নাম্বারটা দিব। তো আমি আমার ইমেল নাম্বারটা দিচ্ছি। এবার আমি আমার পাসওয়ার্ড দিব। এবার আমি কন্টিনিউ ক্লিক দিব। আমার এটাকে ভেরিফাই করতে বলছে, তো আমি এটাকে ভেরিফাই করব। ভায়া টেক্সটের মাধ্যমে। আপনার ভেরিফিকেশন কোড হলো 318099। আমি আবার বলছি 318099।
9 9 তো এখানে আমি হচ্ছে পাসওয়ার্ড টাইপ করলাম, কিন্তু হচ্ছে মানে হাইড করে রাখার জন্য দেখা যাচ্ছে না। তো যাই হোক, এইভাবে পাসওয়ার্ড টাইপ করে কন্টিনিউ আমরা ক্লিক করার পরে ভায়া টেক্সট মেসেজ আসবে, অপশান আসবে, ওটা সিলেক্ট করে দিয়ে কন্টিনিউ করব। তাহলে কী হবে, কন্টিনিউ করার পরে আমাদের কোড দেওয়ার একটা অপশানে চলে যাবে। তারপরে হচ্ছে মোবাইলে কল আসতে পারে অথবা কোড আসবে সরাসরি। কোডটা এখানে টাইপ করে দিবেন। আমি টাইপ করছি, তো আমার এটা ভুল দেখাচ্ছে। এইভাবে যদি আপনি কয়েকবার ভুল করেন তাহলে আপনাকে আর হচ্ছে ইয়ে করতে দিবে না, মানে আপনার কোড আর দেওয়ার কোনো অপশান দিবে না, তখন আপনাকে অন্য প্রসেসটা ইয়ে করতে হবে। লেখছে দেখেন, ইউ হ্যাভ রিচ দ্য লিমিট অফ অ্যাটেম্পটস টু সেন্ড এ কোড, প্লিজ ট্রাই অ্যানাদার ওয়ে। এখন বলছে যে অন্য কোনো ওয়েতে আপনি চেষ্টা করেন। তো এখানে আপনি আবার ইমেল দিয়ে চেষ্টা করতে পারেন। তো আমি আবার পরে ইমেল দিয়ে চেষ্টা করছি। তো ইমেল দিয়ে চেষ্টা করে আমারটা কী হয়েছে, লগ ইন হয়েছে। তো এখানে হচ্ছে আমি লগ ইনের বিষয়টা আপনাদের দেখাচ্ছি। কোড দিয়ে দিলাম, আমার অ্যাকাউন্টে প্রবেশ করছি। আমি মোবাইলের এসএমএস-এর মাধ্যমে চেষ্টা করতেছিলাম, কিন্তু ঝামেলা হচ্ছিল। ঝামেলা হওয়ার পিছনে কিছু কারণ, সেটা হচ্ছে যে আমি মানে যে নাম্বারে কল আসছিল ওই নাম্বার থেকে মানে ওটা সুন্দরভাবে দিতে পারিনি কোনো এক কারণে। তো এই কারণে এরকম হয়েছে। তো যাই হোক, আমরা পরের স্টেপে চলে যাব। দেখেন এখানে এমডি আন্ডারস্কোর রানা আন্ডারস্কোর 12 আমার হচ্ছে ইউজার নেম। তো এই অ্যাকাউন্টের হচ্ছে এখানে আর যে ইয়ে দেখতে পাচ্ছেন, লগো দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই যে গোল দিলাম, এটা হচ্ছে দেখেন এখানে একটা সবুজ চিহ্ন থাকে, যেটা দেখে হচ্ছে আপনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে অনলাইনে আছে। তো এটা অনলাইনে আনার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে, বা অনলাইন স্ট্যাটাস অন করে দেওয়ার জন্য যেটা করব সেটা হচ্ছে, এখানে নিচে দেখেন, এখানে হচ্ছে নিচে একটা আইকন শো করতেছে, সেটা হলো, সরি ভুল হয়ে গেছে। তো নিচে একটা আইকন শো করতেছে, কিন্তু এটা আমি সরাই এখানে নিলাম। এই যে দেখেন আইকনটা, এটার উপরে আমরা ক্লিক দিলাম, সরি এটা সরাতে হবে, তারপরে ক্লিক দিলাম। দেওয়ার পরে দেখেন যে এখানে বলছে মিসিং আউট ইয়োর ফাইবার নোটিফিকেশন। তো এটা হচ্ছে নোটিফিকেশনের অপশান চলে আসবে। তো এটাকে আমরা কেটে দিব। দেওয়ার পরে এখানে দেখেন সেলার মুড অন আছে, এটা অনই থাকবে। তারপরে অনলাইনে আমাদের এখানে হচ্ছে অনলাইনে আমরা নাই এখন, এটা এখানে শো করতেছে দেখেন সবুজ নাই। তো আমি একটা অপশান অন করে দেব, সঙ্গে সঙ্গে এটা হচ্ছে অনলাইন স্ট্যাটাসে চলে আসবে। দেখেন এখানে এই যে শো অনলাইন স্ট্যাটাস, এটা দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু বন্ধ করা আছে, এটা আমি চালু করে দেব এখনই। এই যে চালু করে দিলাম। দেখেন এখানে হচ্ছে লগোতে ওই যে আইকনটা, অর্থাৎ সবুজ যেই সিম্বলটা, সেটা কিন্তু চলে আসছে। তো এটা অন করে রাখতে হয়। আর আমরা হচ্ছে যারা কাস্টম রিংটোন সেট করতে পারি না বা করতে চাচ্ছি, তারা আমরা এটা কিভাবে করব সেটা আমি হচ্ছে এখন আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে করবেন। এটার জন্য সেটিংস অপশানে চলে যাবেন। সেটিংস অপশানে যে দেখেন লেখা আছে নোটিফিকেশনস
নোটিফিকেশন সাউন্ড। তো এখানে নোটিফিকেশন সাউন্ডের উপরে আমরা ক্লিক দেব। দেওয়ার পরে আপনার এখানে আপনি কোন কোন নোটিফিকেশনটা কাস্টম সেট করতে চাচ্ছেন সেটা করা যাবে এখান থেকে। তো আমাদের ইনবক্স মেসেজ যেটা, সেটা আমাদের বেশি জরুরি, কারণ যখন কোনো ক্লায়েন্ট মেসেজ করে তখন আমরা যেন জানতে পারি, সেটা আমরা অন করে রাখবো। তো অন করাই আছে। তো আমি এখানে জাস্ট ক্লিক দিলাম, ডবল ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে হচ্ছে ইনবক্স মেসেজ। এটা কিভাবে দেখবেন, এই যে দেখেন দেখাচ্ছি, এই যে ইনবক্স মেসেজ এখানে কি আছে, অন আছে, তাই না? আর হচ্ছে এই যে সাউন্ড দেখতে পাচ্ছেন, সাউন্ড কি দেওয়া আছে, ডিফল্ট নোটিফিকেশন সাউন্ড দেওয়া আছে। তো আমরা এটাকে আর এখানে সাইলেন্টটা হচ্ছে সাইলেন্ট করা আছে। তো আমরা এটা দেখব যে আসলে কি বিষয়টা হয়ে আছে। আমরা এখন দেখব নো সাউন্ড অর ভাইব্রেশন, ডিফল্টে থাকবে। হ্যাঁ, ডিফল্টে থাকার পরে আমরা সাউন্ডের উপরে ক্লিক দিব। এখানে সাউন্ডে লেখা আছে ডিফল্ট নোটিফিকেশন সাউন্ড। তো আমরা ডিফল্ট রাখবো না, আমরা হচ্ছে অন্য আরেকটা দিব আমাদের ইচ্ছা মতো। দেখেন এখানে কিরকম বাজে, এতটুক সময় নিয়ে বাজবে এটা। তো আমরা এতটুকু যদি রাখি তাহলে এটা আমাদের জন্য সুবিধাজনক হবে না, অল্প একটু বেজেই কি হবে, বন্ধ হয়ে যাবে। তো আমরা একটা বড় রিংটোন দেওয়ার চেষ্টা করব। এখানে তো দেখি না যে বড় আছে, সবই তো দেখতেছি ছোট, তাই না? তো এখানে যেহেতু আমরা সবই ছোট দেখতে পাচ্ছি, তো এখন বড় আমরা দেওয়ার জন্য কি করব, দেখি এটা একটু চেক করি। মিউট, ছোট। এই যে উপরে আমরা দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে কাস্টম রিংটোন, তাই না? তো আমরা কি করব, কাস্টম রিংটোন সেট করব। কিভাবে, এটার উপরে আমরা ক্লিক দেব। দেওয়ার পর এগুলো সবই আগের গুলোই। কাস্টম রিংটোন এখন আমার এখানে শো করতেছে না। কেন শো করছে না, সেটা হচ্ছে যে আমার এই মোবাইলে কোনো গজল বা কোনো কোরআন তিলাওয়াত বা কোনো ইসলামিক রিংটোন নাই। আপনারা চাইলে আপনাদের মন মতো একটা হচ্ছে রিংটোন ডাউনলোড করে নেবেন ইউটিউব অডিও গ্যালারি থেকে, অথবা অন্য কারো মোবাইল থেকে পার করে নেবেন, নিয়ে সেটা এই কাস্টম রিংটোন এখানে অটোমেটিক যে সিরিয়াল দেখাবে, ওই সিরিয়ালে আপনি এইভাবে সিলেক্ট করে দেবেন, দিয়ে এখান থেকে বের হয়ে আসবেন। তাহলে কি হয়ে যাবে, আপনার ওই সাউন্ডটা সেট হয়ে যাবে। তো এই ইনবক্সের আমরা সাউন্ড সেট করলাম। তারপরে আর একটা বিষয়ে সাউন্ড সেট করতে হবে, সেটা হলো অর্ডার মেসেজ। মনে করেন কোনো ক্লায়েন্ট আপনাকে অর্ডার দিয়ে গেল, শুধু অর্ডার দিছে, সেক্ষেত্রে আপনাকে মেসেজ করেনি, তাহলে কিন্তু আপনি কোনো নোটিফিকেশান পাবেন না। তো সেই জন্য এই অর্ডার মেসেজটাও আপনাকে কি করতে হবে, সেট করে দিতে হবে। তো আমি এবার অর্ডার মেসেজটা সেট করব ঠিক আগের মতোই। অর্ডার মেসেজের এখানে আসবো আমি, এই যে এখান থেকে কিভাবে আসলাম আমরা শুরু থেকে দেখাচ্ছি। অর্ডার মেসেজটা আমি সেট করব কিভাবে, সেটিংসে যাব, সেটিংসে ক্লিক দেব, তারপরে নোটিফিকেশন সাউন্ডে ক্লিক দেব, তারপরে আপনার অর্ডার মেসেজের এখানে ক্লিক দেব। দেওয়ার পর ডিফল্ট তো আছেই, আমি হচ্ছে ডিফল্টটাকে চেঞ্জ করার জন্য ডিফল্টে ক্লিক দেওয়াই থাকবে, শুধু সাউন্ডের উপরে ক্লিক দেবো। দিলে এখানে কাস্টম রিংটোনে এসে কাস্টম রিংটোনে ক্লিক দেবো। দেওয়ার পরে আপনি যে রিংটোনগুলো আপনার মোবাইলে রাখবেন সেগুলো এখানে শো করবে। ওখান থেকে আপনি একটা সিলেক্ট এইভাবে করে দিবেন। দেওয়ার পর এখান থেকে বের হয়ে যাবেন, তাহলেই এটা কি হয়ে যাবে, আপনার নির্বাচন হয়ে যাবে। আর এখানে আমি কিছু বিষয় আলোচনা করি। এখানে হচ্ছে এটা হচ্ছে
প্রোফাইল আইকন, এখানে ক্লিক দিবেন, তাহলে প্রোফাইলের নাম সহ আপনার ব্যালেন্সে কত আছে সেটা শো করবে, এবং এই যে আপনার সেটিংসগুলো দেখাবে, যেমন আর্নিং, এখান থেকে আপনি আর্নিং কত পার্সেন্ট সেটাতে যেতে পারবেন। এখান থেকে বায়ার রিকোয়েস্ট আপনার আসতেছে কিনা সেটা এখানে ক্লিক করলে এখন দেখাচ্ছে নো রিকোয়েস্ট ফাউন্ড, মানে কোনো বায়ার রিকোয়েস্ট নাই। এখান থেকে এটা দেখতে পাবেন কাস্টমার অফার টেমপ্লেট, ফাইবারে কিছু কাস্টমার অফার টেমপ্লেট আছে সেটা। তারপরে মাই প্রোফাইলে এখানে ক্লিক দিবেন, তাহলে সরাসরি আপনার প্রোফাইলে এইভাবে চলে যাবে, এভাবে দেখাবে। হ্যাঁ, তো যা সেটিংস এর কাজ হচ্ছে সেটিংস থেকে যেগুলো পরিবর্তন করা যায় আর কি, সেগুলো এখানে টার্মস এন্ড কন্ডিশন, প্রাইভেসি পলিসি, ল্যাঙ্গুয়েজ, অনেক কিছু দেওয়া আছে। আচ্ছা, তারপরে এখানে আর তেমন কোনো কিছুর কাজ নাই। এখন চলে আসেন প্রোফাইল আইকনের পরে, এই যে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনটা হচ্ছে, এই যে একটা আইকন, এটা আমি সরাইনি, এই যে একটা আইকন দেখতে পাচ্ছেন, এটার কাজ কি, এটার কাজ আমরা দেখব। এটাতে ক্লিক দিলাম, দেওয়ার পরে এখানে দেখেন লেখা আছে, কি লেখা আছে, এই যে ম্যানেজ অর্ডারস, মানে এখান থেকে আপনার অর্ডারগুলো আপনি ম্যানেজ করতে পারবেন। এই হচ্ছে এখানকার বিষয়। তারপরে এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, বাটন মানে মেসেজের যে ইয়েটা দেখতে পাচ্ছেন, বক্স, তো এটার হচ্ছে মেসেজের যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটার কি কাজ এখানে ক্লিক দিলে বোঝা যাবে। আচ্ছা, মিসিং, আচ্ছা এটা বাদ দেন। আপনার সাথে কোনো বায়ারের, মানে আমার এই অ্যাকাউন্টটা নতুন, আপনাদের দেখানোর পারপাসেই খোলা, এখানে কোনো বায়ার কি করেনি, আমাদেরকে মেসেজ করেনি, বিধায় কোনো মেসেজ শো করতেছে না। যখন কোনো বায়ার আপনাকে মেসেজ দিবে তখন এখানে সিরিয়াল থাকবে, মনে করেন আব্দুল জব্বার, আব্দুল খালেক, আব্দুল মালিক, এরকম নাম থাকবে। বিদেশি বায়ারদের তো এরকম নাম হয় না, অন্যরকম নাম। তো যাই হোক, এভাবে নাম শো করবে। পরের যে একটা আইকন দেখতে পাচ্ছেন বাড়ির মতো, এটা হচ্ছে হোম আইকন, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে আমাদের এখানে বিষয়গুলো শো করবে। দেখেন আমি বলতেছি, উপরে লেখা আছে হিয়ার্স হাউ ইয়ার্স ডুইং, মানে আপনি কি করতেছেন। তো সেলার লেভেল, আপনি যদি নিউ সেলার হন তাহলে সেলার লেভেলটা এখানে নিউ দেখাবে, নিউ সেলার। এই নেক্সট ইভলিউশন আপনার কবে হচ্ছে পরিবর্তন সেটা দেখাবে। তারপর রেসপন্স টাইমটা ফাইবারে বেশি ম্যাটার করে। এখানে 0 আওয়ার দেখতেছেন, মানে আমার হচ্ছে কোনো বায়ারের সাথে হচ্ছে ইয়ে হয়নি, কনভারসেশন হয়নি, এই জন্য 0 আওয়ার দেখাচ্ছে। এখানে আপনি যত তাড়াতাড়ি বায়ারকে মেসেজ করবেন, রিপ্লাই দিবেন, তত এখানে আপনার হচ্ছে কি বলে রেসপন্স টাইমটা দেখাবে। আমার আরেকটা ভিডিও আছে, আপনি ওটা দেখতে পারেন, ওখানে কিছু জ্ঞান পাবেন বলে আমি মনে করি ওখান থেকেও। পরে দেখেন এখানে 100% দেখাচ্ছে রেসপন্স রেট, 100% অর্ডার কমপ্লিট রেট, 100% অন টাইম ডেলিভারি, আর এনে পজিটিভ রেটিং। আপনার এটা হচ্ছে পজিটিভ রেটিংটা, বিষয়টা হচ্ছে আচ্ছা, শুরু থেকে শুরু করি, মানে রেসপন্স রেট থেকে শুরু করি। রেসপন্স রেট 100%, মানে আপনি কোনো বায়ার যদি আপনাকে হচ্ছে মেসেজ করে, আপনি যদি তাড়াতাড়ি অ্যান্সার দেন, যেমন 10 মিনিট বা 3 মিনিট বা 1 মিনিটের মধ্যে যদি রেসপন্স করেন, তাহলে আপনার এই রেসপন্স রেটটা ঠিক থাকবে। আপনি যখনই 2 ঘন্টা 3 ঘন্টা পরে রেসপন্স করবেন, তখন দেখবেন এই রেসপন্স রেটটা 100% থাকবে না, কমে 90% হয়ে যাবে। অর্ডার কমপ্লিটেড, আপনি সময় মতো, মনে করেন একদিনের জন্য আপনাকে অর্ডার দেওয়া হয়েছে 24 ঘন্টা সময়, আপনি 24 ঘন্টার মধ্যেই, অর্থাৎ 23 ঘন্টা 49 মিনিটের মধ্যেই আপনি হচ্ছে কি করলেন, অর্ডারটা ডেলিভারি দিয়ে দিলেন, তাহলে আপনার এটা ঠিক থাকবে। অর্ডার কমপ্লিশন রেট, আপনার এই হচ্ছে অর্ডার রেটটা ঠিক থাকবে যদি আপনি সময় মতো ডেলিভারি দেন তাহলে। আর যদি সময় মতো ডেলিভারি না দিতে পারেন, যে দেখা যাচ্ছে 24 ঘন্টা সময় ছিল, আপনার 25 ঘন্টা লেগে গেছে, তাহলে এটা আর 100% থাকবে না, 100% থেকে কমে আসবে। অন টাইম ডেলিভারি, আপনি হচ্ছে অন টাইম ডেলিভারি বলতে আপনি যখনই সময় মতো অর্ডার দিবেন না, তারপরে হচ্ছে আপনি হচ্ছে কি বলে রিভিশনে আপনার ইয়ে আসবে। রিভিশন বলতে আপনি যখনই হচ্ছে ক্লায়েন্টকে একটা কাজ দিলেন ডেলিভারি, কিন্তু দেওয়ার পরে ও দুবার দেখছে কোনো ভুল ধরা পড়েনি, পরে আবার আপনার কাছে ভুল ধরা পড়ছে, সে যদি আবার ব্যাক করে অর্ডারটা, যে রিভিশনের জন্য পাঠায়, তাহলে আপনার এই
অন টাইম ডেলিভারিটা আর রয়েছে 100% থাকবে না, সেটা কমে যাবে। আর এই যে পজিটিভ রেটিং হচ্ছে আপনি যখন একটা অর্ডার কমপ্লিট করে বায়ারকে দিবেন, সে যদি দেখে তার পছন্দ হয়, সে যদি 5 স্টার রেটিং দেয় তাহলে এই পজিটিভ রেটিংটা 5% থাকে। আর সে যদি আপনাকে রেটিং কম দেয়, অর্থাৎ 5 স্টার রেটিং না দেয়, তাহলে দেখবেন এটা পজিটিভ রেটিংটা আপনার 4-এ চলে আসবে, 3-তে চলে আসবে, 2-তে চলে আসবে, এরকম হয়। পরে দেখেন আর্নিং পার্সোনাল ব্যালেন্স, এখানে পার্সোনাল ব্যালেন্স থাকে। আর্নিং ইন জুলাই আপনি কত আর্ন করছেন সেটা থাকে। এভারেজ সেলিং প্রাইস মানে আপনি সারা বছরে মানে যেটা বিক্রি করতেছেন তার একটা গড় হচ্ছে পার্সেন্টেজ ওরা বের করে দেয়। অ্যাক্টিভ অর্ডার কয়টা অর্ডার রানিং আছে সেটা আপনার এখানে দেয়। তারপরে ক্যান্সেল অর্ডার, আপনার অর্ডার কয়টা হচ্ছে জুন মাসে ক্যান্সেল হয়েছে সেটা এখানে শো করবে। পেন্ডিং ক্লিয়ারেন্স ব্যালেন্স আপনার কত আছে সেটা এখানে শো করবে। এই হচ্ছে মূলত বিষয়। তো আজকের ভিডিওটা মূলত এতটুকুই ছিল। বিশেষ করে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে কাস্টম রিংটোন সেট করার বিষয়টা অনেকেরই ঝামেলা হয়, তো সেটা দেখানোর জন্য মূলত এই ভিডিওটা। তো আরেকবার আমি একটু মানে কাস্টম রিংটোন সেট করার ওটা একটু ঝালাই দিয়ে নেই। প্রথমে কি করব আমরা, প্রোফাইল আইকন না, প্রোফাইলের যে হচ্ছে মোবাইলের অ্যাপস এর নিচে যে হচ্ছে সেটিংস অপশন বলা যায়, এটার নাম এইভাবে দেওয়া নেই, আমি একবার দেখাই আপনাদের। এই যে এই আইকনটাতে আমরা ক্লিক দিব, ক্লিক দিলাম, দেওয়ার পরে দেখেন এখানে আমার প্রোফাইলটা চলে আসছে। আর এখানে হচ্ছে এই যে সেটিংস দেখতে পাচ্ছেন, সেটিংস আমি আরেকবার সেটিংসটাকে এই যে সেটিংস, এখানে যে তীর চিহ্নের মতো আছে, এখানে আমি ক্লিক দিলাম, তারপর সেটিংসে চলে গেল। তারপরে হচ্ছে আমি এখন কাস্টম রিংটোন সেট করব, এই জন্য নোটিফিকেশন সাউন্ডে ক্লিক দিলাম। দেওয়ার পরে এই যে মেসেজ, এখানে একটা জিনিস না দেখালেই নয়, এই যে মেসেজ ইনবক্স মেসেজ যেটা আছে এর উপরে আমরা যদি ক্লিক দেই, এর উপরে যদি আমরা ক্লিক দেই তাহলেই হয়ে যাবে। এখানে মেসেজ আমরা সেট করতে পারবো। আর হচ্ছে অর্ডার, আর কোনটাতে আমরা সেট করব, এই দুটাতে আমরা হচ্ছে সেট করব, কাস্টম রিংটোন সেট করব। কেন? মেসেজ দিলে আমাদেরকে অ্যালার্ট করবে ফোন বা জানাই দিবে, আর অর্ডার আসলে জানাই দেবে, এই দুটো আমাদের সেট করার মূল উদ্দেশ্য। এখানে একটা আমি দেখাই, ইনবক্স মেসেজ এখানে ডিফল্ট থাকবে, সাইলেন্টে দিবেন না, তাহলে সাইলেন্ট মোডে চলে যাবে। ডিফল্টে জায়গায় ক্লিক দিলেন, দেওয়ার পরে আপনি নিচে চলে আসবেন, এই যে সাউন্ড দেখতে পাচ্ছেন, এই যে সাউন্ডে ক্লিক দিলেন, দেওয়ার পরে এখানে এই যে উপরে লেখা আছে, এটা একটু হাইলাইট করে দেয়, এই যে কাস্টম রিংটোন, এই কাস্টম রিংটোনে আপনি কি করবেন, ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার মোবাইলে যদি রিংটোন থাকে, মানে মোবাইলে যে সমস্ত রিংটোন থাকে সেগুলো বাদ দিয়ে যদি কোনো ধরনের রিংটোন থাকে পার করে নেওয়া বা ইন্টারনেট থেকে ডাউনলোড দেওয়া, সেটা এখানে শো করবে। সেটাতে আপনি এভাবে ক্লিক দিবেন, দিলে সেটা এভাবে সেট হয়ে যাবে, আপনি সেট হয়ে গেলে বুঝতে পারবেন। তো এভাবে সেট করে দিয়ে এভাবে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পরে আবার হচ্ছে এই যে অর্ডার মেসেজ এখানে আবার ক্লিক দিবেন, দিলে আবার দেখাচ্ছি আমি, এই যে ক্লিক দিবেন, ক্লিক দিলে আবার আপনার এখান থেকে আপনি ডিফল্টই থাকবে, আবার সাউন্ডের জায়গায় ক্লিক দিয়ে আপনি এটাকে একটা নির্বাচন করে দিবেন, দিয়ে এই যে সাউন্ড হলো, এখান থেকে আপনি বের হয়ে আসবেন। আর এই দুটা করার লাভ হচ্ছে, আপনি যখন ঘুমিয়ে যাবেন, তো আপনার মোবাইলে যদি নেট কানেকশনটা অন থাকে অথবা ওয়াইফাই কানেকশন অন থাকে, মোবাইল রেখে দিলেন, কেউ যদি মেসেজ করে অথবা আপনার কেউ যদি হচ্ছে ইয়ে করে অর্ডার দেয়, তাহলে এই কাস্টম রিংটোনটা দীর্ঘ সময় ধরে বাজবে। তো দীর্ঘ সময় ধরে যখন বাজবে, সেই সময় আপনার ঘুম ভেঙে যাবে, আপনি উঠে মেসেজের রিপ্লাই করতে পারবেন। তো আমার এটা করা আছে। আমার অনেক সময় এরকম হয় যে মোবাইলে আসলে অনেক সময় ঝামেলা হয়, তবে আবার কখনো কখনো দেখি যে সহজেই মোবাইল অ্যালার্ম বেজে ওঠে, অ্যালার্ম বলতে রিংটোন বেজে ওঠে। আমার হচ্ছে একটা লাভা সেট আছে, লাভা সেট হচ্ছে ইন্টারনেট কানেকশন যদি অন করা থাকে তাহলে যে কেউ মেসেজ দিক, যখনই মেসেজ দিক, তো আমার ওটা বেজে ওঠে। কিন্তু স্যামফোনি আমার একটা সেট আছে, স্যামফোনিতে হচ্ছে অনেক সময় এরকম হয় যে মানে যখন ফোনের নেট কানেকশন অনই আছে অথচ মেসেজ দিছে কিন্তু
মেসেজে কাস্টম রিংটোনটা বেজে ওঠেনি। বেজে না ওঠার পিছনে কারণ হলো, অনেক বড় ভাই বলছে যে আপনার মোবাইল ঠিক আছে, নেট কানেকশন অন আছে, কিন্তু আপনার মোবাইলটা হচ্ছে স্লিপ মোডে চলে গেছে। তো এই কারণে স্লিপ মোড বলতে মানে স্ক্রিনে আলো নেই, আমরা হচ্ছে লক করে রেখে দিছি। অনেক সময় এই চায়না ফোনগুলো হয় কি, যে তারা নেট কানেকশনটা অন থাকলেও আপনি যতক্ষণ স্ক্রিনে আলো না নিয়ে আসতেছেন ততক্ষণ পর্যন্ত সে আর মানে সজ্ঞানে থাকে না। তো যখনই আমি ঘুম থেকে উঠছি, আমার এরকম হয়েছে যে আমি ঘুম থেকে উঠছি, উঠে মোবাইলে স্ক্রিনে চাপ দিয়ে মোবাইল চেক করতেছি যে কেউ মেসেজ দিল কিনা। তো যখনই আমি স্ক্রিন খুলি তখনই সঙ্গে সঙ্গে বেজে ওঠে। তার মানে হচ্ছে যে ওই 3 ঘন্টা আগে আমাকে মেসেজ করছে, কিন্তু ওই মোবাইল ওটা বুঝতেই পারেনি বা ক্যাপচার করতে পারেনি। তো যাই হোক, এরকম অনেক সময় প্রবলেম হয়, কিন্তু আমি আমার একটা সেট ব্যবহার করি, সেটা হচ্ছে লাভা সেট, লাভা কোম্পানির, তো ইন্ডিয়ান। তো ওই সেটটাতে আমার খুব ভালো কাজ দেয়। সেটা হচ্ছে যে ও হচ্ছে মেসেজ আসার সঙ্গে সঙ্গে সেটা অফই থাক আর হচ্ছে নেট কানেকশন অন থাকলে সে আমাকে জানায় দেয়, বা মোবাইল রিংটোন বেজে ওঠে, আমি বুঝতে পারি। তো এটাতে আমার খুব ভালো লাগে। তো এইভাবে আসলে মানে কেউ মেসেজ দিলে সেটাকে করা যায়। তো এই ছিল মূলত আজকের আলোচনা। আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনাদের উপকার হবে। যদি সামান্যতম উপকারেও আসে তবে অবশ্যই একটা কমেন্ট করবেন, নাইস অথবা ইনফরমেটিভ, এরকম একটা কমেন্ট করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আগামী আবারও কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।